হে গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই শীতের শুভেচ্ছা। শীত তো শেষের দিকে, তারপরেও হঠাৎ করে সকাল সকাল শুরু হয়ে গেছে কুয়াশা। তবে ভালোই লাগতেছে। তবে যাই বলেন, শীতকে মিস করবো। আজকে সকাল সকালে উঠছি তো, মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করতেছে, যা ভাববার বিষয়, হাস্যকর বিষয়টা, তাই না? তো চলুন প্রকৃতির কিছু রূপ দেখা যাক। তো কেমন লাগলো গ্রাম বাংলার পরিবেশ? পিছনে একটা গাড়ি এসছে, যদিও পুরোটা দেখা যায় না। সকাল সকাল উঠে এতটা যে ভালো লাগতেছে। পিছনে দেখছেন কত কুয়াশা, নিদারুণ একটা পরিবেশ, অসম্ভব সুন্দর লাগছে। তো গাইস, এবার শীতের সকালটা একটু গাড়িতে চড়ে দেখি কেমন লাগে। আজকের মতন এখানেই শেষ।